হ্যালো, ওয়েলকাম ব্যাক টু ইয়েট অ্যানাদার ব্লগ। তো আজকে চলে এসেছি সোমদার বাড়িতে। তো আজকে একটা বিশাল বড় ইভেন্ট রয়েছে। তো তার আগে একটুখানি বাইরের আবহাওয়াটা দেখিয়ে গিয়ে বিশাল ঝড় হচ্ছে বাইরে, মানে একদম মানে আমরা ঝড় ঝাপটা সব পেরিয়ে এসেছি। দেখো কি পরিমাণ ঝড় হচ্ছে, মানে চারিদিকে মুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে যাকে বলে। দেখো দেখো কি হচ্ছে, বাজে ঝড় হচ্ছে। আর আজকে ইভেন্ট হচ্ছে সোমদার, আজকে সেকেন্ড অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। মেনি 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 কংগ্রাচুলেশন সোমদা। তো সোমদা প্রচুর আইটেম রান্না করেছে, অসাধারণ অসাধারণ জিনিস করেছে, সেটাই অসাধারণ, মানে অপূর্ব হয়েছে। তো আমরা স্টার্ট করব খাওয়া দাওয়া। তো চলো আমরা এবারে খাওয়ার দিকে যাচ্ছি, এগোচ্ছি, দেখা যাক। তো এই আমরা মোটামুটি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আর কি। এখানে এই যে সবাই রয়েছে, এখানে এই দেখো এখানে রয়েছে সবাই রয়েছে। তো এখানে এই রঞ্জন আর ওই যে দেবার্পণ, শ্রীরূপ, আর আজকে সোমদা অ্যানিভার্সারি। তো ওয়ান বাই ওয়ান যে এটা এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে, ও মাই গড, এখানে দেখো এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রন এবং মিক্সড ফ্রাইড রাইস এটা, আর এটা হচ্ছে চিলি চিকেন। মানে অসাধারণ হয়েছে। কিরকম কিরকম একটুখানি রঞ্জন একটুখানি বলো। খুব সুন্দর হয়েছে। সোমদার প্রথম রাইস যেটা বানিয়েছে একদম দারুণ হয়েছে, অসাধারণ, তাই তো, একদম ফাটাফাটি। আর এইটা হচ্ছে চিলি চিকেনটা, একটু দেখে নিচ্ছি। আর এবারে রঞ্জন কিরকম হয়েছে? এই দেবার্পণ সোমদা প্রথমবার আজকে রাইস করেছে, কিন্তু প্রথমবারই একদম ফাটিয়ে দিয়েছে পুরো। একদম সোমদা দারুণ হয়েছে, মনে হচ্ছে না পুরো রেস্টুরেন্টে খাচ্ছি। একদম মানে চাউমিনে খাচ্ছি বলে হচ্ছে, চাউমিনে খাচ্ছি মনে হচ্ছে। তো ওটাই দুর্ধর্ষ হয়েছে, দুর্ধর্ষ। আর শ্রীরূপ অসাধারণ হয়েছে। যেমন বললো চাউমিনে খাচ্ছি, মনে হচ্ছে চাউমিনে খাচ্ছি বসে। একদম ফার্স্ট যে করেছেন এটা মনে হচ্ছে একদম 100% সবকটা আইটেম ভালো হয়েছে, অসাধারণ। আর এই যে শেফ বসে আছে একদম। আবার ওয়ান্স সেকেন্ড মেনি কংগ্রাচুলেশনস সেকেন্ড অ্যানিভার্সারির জন্য। এবারে আমিও টেস্ট করবো আর কি। তো দেখাচ্ছি, এত দূরে রয়েছে তো দুই দেশে, সেখানে একটা আমি আর কি খাবো। তো এই দেখো নিয়েছি, এটা হচ্ছে কি প্রনটা, সরি পড়ে গেল, এই যে প্রন। এবারে প্রনটা নিলাম, এবারে এখান থেকে এবারে চিকেনটা নিলাম আর কি। তো এই জাস্ট মাখালাম, অপূর্ব। মনে হচ্ছে যেন একদম পুরো হাতারি বা মেনল্যান্ড চায়না বা নিজেতে বসে খাচ্ছি, মানে চাউমিন। অপূর্ব হয়েছে। চিকেনটাও একদম দারুণ, মানে একদম দেখো পুরো সুসিদ্ধ হয়েছে। আর প্রনটা তো কোনো কথা হবে না। আর রাইসগুলো অসাধারণ। এর মধ্যে তোমার ক্যাপসিকাম রয়েছে, গাজর রয়েছে, বিনস রয়েছে, পেঁয়াজ রয়েছে, দারুণ মানে অপূর্ব হয়েছে। আর এগ মিক্সড ফ্রাইড রাইস, তো দারুণ হয়েছে। আর এইটা হচ্ছে গিয়ে চিলি চিকেন, এখানে ক্যাপসিকাম রয়েছে, এটা হচ্ছে চিকেন। আর এটা দারুণ করে, এটা সিক্রেট রেসিপি এটা। তো দুর্ধর্ষ হয়েছে, প্রত্যেক। আবার কোকাকোলা রয়েছে, এই যে কোকাকোলা। তো আমরা এখন খাচ্ছি, খাওয়ার পরে আবার গল্প হচ্ছে, কথা বলছি আমি তারপরে। प्रार्थना एक है, अपने अपने घर के बाहर झंडा जरूर हनुमान जी का लगा लेना, ताकि कोई धर्म विरोधी निकले तो समझ जाइए कट्टर हिंदू का करी। কি বলছিলে বলো, ব্যাপারটা বলো। না আরেকবার প্লিজ। না, মেপেল পাতাকে কি বলে? ও আলাদাই। মেপেল পাতা এত ভালো প্রোনাউন্সিয়েশনের হিস্ট্রিটা একবার করে নাও, ক্যাপচার করে নাও। হ্যাঁ সেটাই, শ্রীরূপ এত সুন্দর মানে প্রোনাউন্সিয়েশন হলো কি কারণে? না মানে কারণটা কি, মানে কিভাবে এসছে? মানে ব্রিটিশদের থেকেও সুন্দর অ্যাকসেন্ট, মানে ব্রিটিশরাও এত সাউন্ড করে খুব ভালো লাগে। হ্যাঁ ওই জন্য কি বলে, হ্যাঁ কারেক্ট না, কি এটা বলে না কি বলে তো ভুল করে দেখি এটা বলো দেখি আমাদের তো বাঘ বলে না, কি আমরা কি বলি চেয়ার তো হয় না অ্যাকচুয়ালি, চেয়ার আর সাইলেন্ট হয়ে গেছে। আচ্ছা এটা কি বাঘটাকে তোমরা কি বলো? তোমরা বিদেশিরা কি বলো? বাঘ বাঘ বিদেশি কি বলে? ছাই ইউজি
अच्छा bug, अच्छा it's bug. আমরা কি বলি বাঘ বাঘ আমরা আটা বেশি আগ এরা কম করে আর এটা বেশি বলা করে। যায় বুক বুক এরকম বলে বুক এই যে আমরা স্ট্রেট বলি না ম্যাপেল ওটা ম্যাপেল বলে কিছু না মেপল মেইপল এইটাকে এই বলতে হতো আর ব্রেকফাস্টকে কি বলে ব্রেকফাস্ট আর যদি লাস্টে আসে তাহলে সাইলেন্ট আর ডিনারকে জিনা সিরুপ বামছে জি না। এতগুলো অশিক্ষিতকে আমি বলছি আছে এরা কতটা অশিক্ষিত না অ্যাকচুয়ালি ব্রিটিশ ইংলিশে সাপার বলে নট বাবারে। ডিনার সাপা বলে সাপা সাপা। সাপার বলে SUPER সাপার বলে আচ্ছা হোমকে কি বলে হোম PPER সরি হোমকে কি বলে হোম হোম একদিনকে হয়েছে ওইটাতে ওয়ার্ডেনটাতে এসেছে রুট মানে নাটো। মানে আমরা হ্যাঁ। রাউটার বলি না না খুব সুদিং লাগে বলেছে রাউট সুদিং লাগে দিয়ে সবাই মিলে হাসছে মানে নীল বলেও বলেছে বলছে তুমি কি বললে রাউট বলে হাসছে আমি একটা এখানে কাণ্ড ঘটিয়েছি চেয়ারটা পুরো ভেঙে ফেলেছি সন্ধ্যার বাড়িতে এসে যা তা অবস্থা হয়ে গেছে পুরো বলে এই যে সন্ধ্যা চেয়ারটা তো ভেঙে গেল চিন্তা করার কোনো প্রবলেম নেই পড়ে গেল আর কি চেয়ারটা ভেঙে টেঙে আমি খুব আড্ডায় প্রচন্ড আড্ডা হচ্ছিল আমরা খুব এক্সাইটেড হয়ে গেছিলাম সবাই অনিমেষ চেয়ারটা নিয়ে একটু বসে মানে চেয়ারটা শুদ্ধ পড়ে গেল আর কি। এই চেয়ারটা পুরো ভেঙে গেল মানে এটাই আমরা আবার দুর্যোগের মধ্যে বেরোচ্ছি